আজকের সকালটা শুরু করলাম মল রোড থেকে। পর্যটকেরা যে যার মতো এখানে বসে আনন্দ উপভোগ করছে। আপনারা কি জানেন যে মল রোড থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের ব্যবধানেই খুব সুন্দর একটা জায়গা আছে। সেটা যেমন তেমন কোনো জায়গা নয়, একসময় নিয়মিত বলিউডের শুটিং হতো সেখানে। আজ আপনাদের নিয়ে যাব সেই জায়গাটিতে। জায়গাটির নাম এখনই বলছি না, গিয়েই দেখাই সেই স্বর্গীয় জায়গাটি। তবে কেউ যদি আন্দাজ করতে পারেন কোন জায়গার কথা বলছি সেটা কমেন্টে জানান। এখন আমরা হাঁটতে হাঁটতে মেঘের রাতে হারিয়ে যাব। কিছু দূর এগোতেই দেখতে পেলাম মহাকাল মন্দিরের সাইনবোর্ড। পাশেই রয়েছে মন্দিরে ওঠার সিঁড়ি। আপনারা চাইলে মন্দিরটি দর্শন করে তারপর যেতে পারেন। পাহাড়ের গা ঘেঁষে ইট দিয়ে বাধাই করে দেয়া আছে, আরেক পাশে রেলিং দেয়া। একটু দূরেই পাহাড়ের গায়ে বাঁধানো ছোট্ট আরেকটি মন্দিরের মতো চোখে পড়ল। হাঁটতে যে কি ভালো লাগছে সেটা বলে বোঝানো যাবে না। মনে হচ্ছে অনন্তকাল ধরে হাঁটলেও ক্লান্তি আসবে না। তবে আপনারা চাইলে এখানে কিছুক্ষণ জিরিয়ে নিতে পারেন। আকাশ পরিষ্কার থাকলে সামনের পাহাড়ি ভিউ দেখতে দারুণ লাগবে। মেঘ দিয়ে ঢেকে আছে চারপাশ, তবু এই পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। এটি হলো স্ট্রবেরি নাইটিঙ্গেল পার্ক, যা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাউন্টার থেকে 25 রুপি দিয়ে টিকিট কাটলাম। এবার সুন্দর সবুজ গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করব। ভেতরে এসেই একটা রেস্টুরেন্ট চোখে পড়ল। যেহেতু বেশ কিছুটা পথ হেঁটে এসেছি, তাই এখানে কিছুক্ষণ বসে কফি খেতে ইচ্ছা করছে। কফি অর্ডার করে একটা টেবিলে বসলাম। রেস্টুরেন্টটা প্রায় ফাঁকা, কয়েকজনকে একদিকে বসে থাকতে দেখা যাচ্ছে। শান্তি করে কফিটা শেষ করলাম। সামনের দিকটায় গ্লাস থাকাতে ভেতর থেকেই পুরো বাইরের দিকটা দেখা যাচ্ছিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়েই চকচকে বাঁধানো ওয়াকওয়েটা দেখছি। কিছু ছাউনি দিয়ে বসার ব্যবস্থাও দেখতে পেলাম। ব্রিটিশ শাসনামলে এই পার্কটির নাম ছিল শুধু স্ট্রবেরি, যা স্যার থমাস টার্টনের বাংলোর প্রাইভেট কোর্টইয়ার্ড হিসেবে ব্যবহৃত হতো। 1934 সালের ভূমিকম্পে এটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়, পরে আবার নতুন করে নির্মাণ করা হয়। 1950 এবং 60-এর দশকে এই পার্কটিতে বলিউডের সিনেমার শুটিং হতো। দেখতে দেখতেই বৃষ্টি চলে এলো। অসাধারণ, বৃষ্টিবিলাস করার জন্য চমৎকার একটি জায়গা। বৃষ্টি শেষ হতেই দেখুন সারি সারি পাইন গাছ ভেদ করে কি সুন্দর করে সূর্যের আলো উকি দিচ্ছে। মাশাল্লাহ, এত সুন্দর একটা মুহূর্ত আসলে বাস্তবে অনুভব করার ব্যাপারটাই অন্যরকম। পার্কটি মূলত ওভাল শেপের। এই যে গোলাকার খোলা অংশটি আছে, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। মেঘলা আকাশ বৃষ্টির পর মুহূর্তেই নীল হয়ে গেল। বৃষ্টি না হলে এত সুন্দর দৃশ্য যেন কোনোদিনই দেখতে পেতাম না। মনে হচ্ছে নাইটিঙ্গেল পার্ক আজ আমাকে অনেক বড় একটা উপহার দিল। পার্কটির একদিকে শিব মন্দির আছে। শিবের এই বিশাল মূর্তিটি চোখে পড়ল। পার্কটির ভেতরেই চমৎকার একটি গ্রিন হাউস আছে, যেখানে অর্কিড সহ নানান ধরনের সুন্দর সুন্দর নাম না জানা ফুল ও বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ দেখতে পেলাম। চমৎকার একটি জায়গা, এখানে ছবি তুললে দারুণ লাগবে। আসলে পুরো পার্কটিতে ছবি তোলা বা রিলস ভিডিও বানার জন্য একদমই পারফেক্ট। আর প্রিয়জনকে নিয়ে ছাউনি দেয়া বসা জায়গাগুলোতে বসে এখান থেকেই দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘা। তবে তার জন্য অক্টোবর ও নভেম্বর মাসের মধ্যেই আসতে হবে। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল, কিন্তু একটুও বুঝতে পারলাম না। তো যাই হোক, এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন উঠতে হবে। আজকের এত সুন্দর একটি জায়গা দেখার পর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন।
আর আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে।